সুফলা সুফলা শস্য শ্যামল আমাদের সোনার বাংলা। এর সৌন্দর্য এতটাই বেশি যে আপনার দেখলে চোখ জুড়িয়ে যাবে এর সৌন্দর্যের মুগ্ধতা। এই সৌন্দর্য মানে সবসময় কবি সাহিত্যিক সবাইকে টানছে, অথচ বর্তমানে হানা দিয়েছে তাপ। তাপ প্রবাহ এতটাই বেশি যে মানুষের জীবনটা অতিষ্ঠ করে ফেলতেছে। আজকেও 39.6 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। মানুষ রাস্তায় বেরোইতেছে না। মানে এই রোডটা সবচেয়ে ব্যস্ততম রোড। ঈদের আগে প্রচুর মানুষ থাকার কথা, সেখানে রাস্তায় মানুষ নেই বললেই চলে। যাদের খুব প্রয়োজন একমাত্র তারাই রাস্তায় বেরোইতেছে, নচেত কেউ বেরোইতেছে না। মানুষের জীবনটা একদম গরমে বিশ্রী রূপ ধারণ করছে। দেখেন রাস্তার অবস্থা। এই রাস্তাটা প্রচুর গাড়ি ঘোড়া থাকার কথা, অথচ এই রাস্তাটা একদম ফাঁকা, কোনো গাড়ি ঘোড়া নাই। হয়তোবা বৃষ্টি যদি হয় তাহলে হয়তোবা তাপমাত্রাটা একটু কমবে, কিন্তু এমন একটা অবস্থা বেশ কয়েকদিন যাবৎ প্রচণ্ড গরমে অবস্থা সবার বেগতিক। যাদের খুব বেশি প্রয়োজন তারাই রাস্তায় বেরোইতেছে, আর নচেত ঘরেই বসে থাকা ছাড়া আর কোনো কাজ তাদের নাই। রাস্তাতে প্রচুর অলস মানুষ, যারা গাড়ি নিয়ে বেরোয়েছে তার গাড়ির ভিতরে বসে আছে। তাপমাত্রা কবে নাগাদ কমবে একমাত্র উপরওয়ালা ছাড়া কেউ বলতে পারে না। দেখছেন অবস্থা, সব যাত্রী নাই, গাড়িওয়ালারা গাড়ি নিয়ে দাঁড়ায় রয়েছে, কিন্তু যাত্রীর অভাব। এই গরমে মানুষ বেরোবে কীভাবে? বেরোনোর অবস্থা নাই তো, লোক নেই বললেই চলে। দেন একটা থানা কেন্দ্রিক শহর, এখানে কোনো